কি অবাক হচ্ছেন রাস্তার এক পাশে এরকম বৃষ্টি দেখে? অবাক হওয়ার কিছু নেই, কারণ আজকের পুরো ভিডিও জুড়েই থাকছে এরকম অবাক করা দৃশ্য। এই লোকগুলো মিলে গাছ কাটছিল, কিন্তু তারা কখনো স্বপ্নেও ভাবেনি যে গাছের ভিতর থেকে বেরিয়ে আসবে জলজান্ত আস্ত একটা কুকুর। পাহাড় যেন তার সর্বশক্তি দিয়ে সবকিছুকে বাইরে ঠেলে বের করে দিচ্ছে। আপনি এখানে যাই দেন না কেন, তীব্র বাতাস সেটাকে বাইরে বের করেই দেবে। দেখে ভাবছেন হয়তো কোনো লোক বড় একটা সুতা নিয়ে আকাশে ঘুরে উড়াচ্ছে, কিন্তু না, এখানে হঠাৎ পানির ফোয়ারা তৈরি হয়েছে। কিন্তু এবার পানির ফোয়ারা নয়, বরং সূর্যমামা সমুদ্র থেকে আকাশে পানি চুষে নিচ্ছে। আর এইভাবে পানি চুষে নিতে নিতে একসময় তা বিশাল বিশাল মেঘের পাহাড় তৈরি হয়। দেখে কি ভাবছেন নিচ থেকে বিশাল দেহের কোনো প্রাণী বের হবে? না, আসলে আগ্নেয়গিরি বিস্ফোরণের পর এভাবে লাভা নড়তে থাকে। উষ্ণতা ভিতরের সব কিছুকে বাইরে বের করে দিতে চায়, তাই এমনটা হয়। মাটিতে গর্ত হুড়ে সেখান থেকে আগুন বের হবে, এমনটা কি কখনো ভেবে দেখেছেন? এই লোকগুলো তাই করে দেখিয়েছে। আসলে এই মাটির নিচে প্রচুর পরিমাণ মিথেন গ্যাস থাকায় তা বাইরে বের হয়ে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আগুন ধরছে। মানুষ যেমন বৃষ্টি না হলে ড্রোনের সাহায্যে আকাশ থেকে পানি ছুঁড়ে মারে, এটা দেখে ঠিক তাই মনে হচ্ছে, তাই না? প্রকৃতি নিজে প্রয়োজনে আকাশ থেকে পানি ছুঁড়ে মারছে। হঠাৎ করে পানির নিচে থাকা জমি বাইরে ফুঁপে উঠবে, এমনটা আপনি কখনো কল্পনাও করেননি। কিন্তু ইন্ডিয়াতে এরকম ঘটনা ইদানিং একটু বেশি দেখা যাচ্ছে। ক্লান্ত পাহাড় দিন শেষে শান্তিতে একটু প্রশ্বাস নিচ্ছে। পাহাড়ে ছোট গর্ত দিয়ে প্রচণ্ড গতিতে বাতাস যখন বাইরে বেরিয়ে আসে, তখন পাহাড়ের বাইরে থেকে দেখতে ঠিক এমনটা দেখা যায়। কানাডা ন্যাশনাল পার্কে হঠাৎ করেই শুরু হয় ধ্বংসলীলা। আকাশ থেকে হঠাৎ করেই পড়তে শুরু করে ময়লা আবর্জনা, মুহূর্তেই সবকিছু ধ্বংস করে ফেলে। এটা দেখে পার্কের সবাই পালিয়ে যেতে সক্ষম হয়। ভাগ্যবশত কোনো মানুষের প্রাণহানি হয়নি। একটা জায়গার এক পাশে দিন আরেক পাশে রাত। হ্যাঁ, পৃথিবীতে এরকম মাত্র দুটি জায়গা আছে, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু। এই ভিডিওটি উত্তর মেরুর, যেখানে এক পাশে দিন আরেক পাশে তার ঠিক উল্টোটা। একটা গাছ কাটার পর সেখান থেকে পানির ঝর্ণা বের হবে, এমনটা এখন পর্যন্ত কেউ কল্পনা করেনি। কিন্তু এখানে ঠিক এরকম একটা ঘটনাই ঘটেছে। আমেরিকার এই দৃশ্য দেখার মতো। আমেরিকার হাওড় অঞ্চলে ঝড় আসার আগে প্রচণ্ড বাতাস যখন বয়, তখন সবকিছু লণ্ডভণ্ড করে দেয়। প্রতিবার ঝড় এসে এরকম হলের বলকে উড়িয়ে নিয়ে যায়।
কি ভাবছেন মেঘ না চাইতেই জল? হ্যাঁ, আপনি মাছ ধরার জন্য পানিতে বড়শি ফেলতে যাবেন। এমন সময় যদি সব মাছ আপনার নৌকায় নিচ থেকে উঠে যায় তাহলে কেমন হবে? হাস্যকর মনে হচ্ছে, নিজেই দেখে নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। আর কোন জিনিস আপনার সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানান।